আচ্ছা এটা খুলে কিভাবে? এইভাবে তো না, এখান দিয়ে খুলি নাকি? কোনোদিন আনবক্সিং করিনি তো কোনো কিছু, আনবক্সিং কি আর আমার দ্বারা হয়? আরে অবস্থা কি মামা আপনার ফোনটাও নিয়ে আসছেন। সে দেখছো তারপর দাদা? বুঝতে গেছে। আমাদের স্টুডিও নাই দেখে আমরা আনবক্সিং করতে পারতেছি না, নাকি দাদা? দাদা খাবার নাকি ললিপপ? এটা সিরিয়াই ফেলাই তো। তো কোনো রকম লাইটের আলো করতেছে না। তাই তো দাদা, টান দাও টান দাও, ধরো ধরো, টানো টানো, এই তো পয়জন করে রে সবাই, ধর একটু একটু করে সবাই দৌড় একটু একটু করে। টান দাও দাদা, টান দাও, টান দাও। ওই ওই এটা টানো, এটা টানো, এটা টানো, নাও নাও নাও, এই তো। এই এখন এটা এইভাবে, এখন এটা এখন এটা এইভাবে বের করতে হবে। যত যত যাকে যাকে যাকে, দাঁড়াও দাদা, খুলে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, আস্তে। এই দেখো। এটা কি কি এটা? আস্তে আস্তে, আরে ছিঁড়ে যাবে। ওয়াও ওয়াও, দেখি এটার ভিতরে আর কি আছে পরে। স্লো দাঁড়াও, এটি কি, এটি কি, এটি কি? ওয়াও! এইগুলো একটা মনিটরে আর কি লাগতো? জোস হ্যাঁ, এরপরে মনিটর দেখবো, আপাতত হচ্ছে না। ছিঁড়ে যাবে দাদা, খুলে যাবে দাদা। এই ফাহমিদা, না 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 না, এ নিয়ে নিয়ে যা, নিয়ে গেল। ধরে ধরলে কিন্তু কোলেতে নামাই দিব। আর কিছুই নাই। ভিডিও অনলাইনে ছাড়বো, তুমি তো দুষ্টুমি করতেছো, মানুষ দেখে ফেলাবে না? আর কিছুই নাই, হ্যাঁ? কিছু তো থার কথা, এত টাকার জিনিস কিচ্ছু দেয় না আর দাদা। দেখছো দাদা? আরে এই টেবিলটা পরিষ্কার কর।